গরু অনায়াসে রাখতে পারবেন। অনেক রাখতে দেখেন অনেক জায়গা পুরো 50-50 আপনি যা মন চায় তা রাখতে পারেন। দেখেন আমি দাঁড়া এর ভিতর দেখছেন আমি সব ঢুকে গেছি ফ্রিজ লাঞ্চার করতে গেলে ভাঙা যায়। আর আমাদের লাইট চাইবেন ভাঙবে না, ঠিক আছে? ফ্রিজ দৌড়ায় পিছনে যাবো কিন্তু স্ট্যান্ড ভাঙবে না ভাই। আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এনার্জি সেভিং। আপনার সর্বোচ্চ আপনার বড় ফ্রিজ যদি দিন 120 টাকা উপরে আসবে না। স্মার্ট ফ্রিজ। স্মার্ট ফ্রিজ কেন ভাই এটা স্মার্ট? এটা স্মার্ট হলে এটা ডিজিটাল টাচ সিস্টেম আছে। আপনারা যারা প্রত্যেকটা ফুলের নাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট আছে। গিফট থাকবে জি, একটা তাক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা থাকবে। কত প্রোডাক্ট রাখতে পারবেন ভাই, চিন্তা করছেন? এবং কি ফাস্ট ফ্রিজিং এবং কি আপনার ব্যাকটেরিয়া মুক্ত, যেটা আপনার খাবারে কোনো ব্যাকটেরিয়া হবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একদম ভিশনের অফিশিয়াল শোরুমে চলে আসছি। এই মুহূর্তে আমার সামনে পারভেজ ভাই আছে। কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভিশন শোরুমে তো আজকে ভাই একদম চলেই আসছি, দেখতে পাচ্ছি অস্থির অস্থির ফ্রিজের কালেকশন। তো বাজারে তো ভাইয়া অনেক ধরনের ব্র্যান্ডই আছে, ভিশনকে আলাদা নজরে কেন দেখবে সবাই? আচ্ছা, ভিশন হলো বাংলাদেশ এটা পপুলার ব্র্যান্ড, সুনামধন্য একটা কোম্পানি ভিশন ব্র্যান্ড, ঠিক আছে? 145টা দেশে রপ্তানি হয়। এই জন্য কিন্তু আপনারা প্রোডাক্টটা বাছাই করে নিতে পারবেন, কারণ যেহেতু আরাভেল কোম্পানির বিশাল একটা বড় একটা গ্রুপ, আপনার সুনামধন্য একটা কোম্পানি, আপনার প্রোডাক্টগুলো একদম নির্ভয় পার্সেল করতে পারবেন এবং কি প্রত্যেকটা গুণগত মান এবং কি সার্ভিস সবকিছু কিন্তু আপনি 100 পাবেন। বাংলাদেশি কোম্পানি হিসেবে বিদেশে যাচ্ছে, এটা কিন্তু বিশাল বড় একটা মানে গৌরবময় একটা অর্জন, একটা বিশাল গর্ব কিন্তু, ঠিক আছে? এমনকি আমাদের বাংলাদেশের মা বোনেরা কিন্তু তৈরি করতেছে, অনেক ভাইরা তৈরি করতেছে, অনেক বাবারা তৈরি করতেছে। এই জন্য কিন্তু আপনার প্রোডাক্টগুলো নির্ভয় নিতে পারবেন এবং কি প্রোডাক্টগুলো একদম মানে কিউবি কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং কি আমাদের যে প্রত্যেকটা ফ্রিজ আছে, ফ্রিজগুলো কিন্তু আপনার ফুড গ্রেড মেটাল ইউজ করা এবং কি 100% কপার কন্ডেন্সার আর 600 গ্যাস ইউজ করা। এবং কি আপনি দেখেন এটা যে 3D প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। মানে এক একটা গ্রাফিক্স দেখেন, এক একটা গ্রাফিক্স দেখলে মাথা নষ্ট। যদি দেখেন আপনার ভীষণ আমাদের জন্য কি করতেছে, হ্যাঁ, দিন দিন কিন্তু নতুন নতুন টেকনোলজি নিয়ে আসতেছে, আমাদের পছন্দ মতো কাজ করতেছে, আমাদের সার্ভিস ভালো দিচ্ছে এবং কোয়ালিটি ভালো দিচ্ছে। সবকিছু মিলে কিন্তু 100 প্রোডাক্ট, ঠিক আছে? তো এই জন্য আপনারা ভীষণ প্রোডাক্ট গুলো কিন্তু নির্ভয় নিতে পারবেন। আল্লাহর রহমতে প্রত্যেকটা ফ্রিজে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন, একদম হোলসেল, একদম পাইকারি দাম। আপনি এখানে কি শুধুমাত্র ফ্রিজে হোলসেল দিচ্ছেন নাকি ভাই? সব প্রোডাক্টে? কি বলেন ভাই, আপনি যদি আমাকে যদি ফলো করেন সব সময় দেখবেন টেলিভিশন দেখবেন, ফ্রিজ দেখবেন, হোম অ্যাপ্লায়েন্স, এই দেখেন এদিকে দেখেন, দেখেন কি না আছে, দেখেন কি না আছে। আপনি ফ্রিজে উপরে দেখেন এই যে রমজান আসতেছে, রমজানে ব্লেন্ডার দরকার, ওভেন দরকার, ওভেন খাবার গরম করে খাবে, আপনার কেটলি আছে, ব্লেন্ডার আছে, জুস বানায় খাবে, দেখেন আপনার সবকিছু আছে। এরপরে আপনার গরমের বন্ধু, যেটা গরমের বন্ধু লিগে এসি, ঠিক আছে? এই এসি কিন্তু আমাদের কাছে আছে, এখন স্টক अवेलेबल আছে, প্রত্যেকটা মডেল আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। ওয়াশিং মেশিন, অনেকে রোজা রেখে ক্লান্ত হয়ে যাবেন, ঠিক আছে, কাপড় চোপড় ধুইতে ইচ্ছা করবে না, তাদের জন্য কিন্তু ওয়াশিং মেশিন আছে, কোনো সমস্যা নাই, পাইকারি দামে দিয়ে দিব সব। টিভিতে দিবেন না? এরপরে দেখেন যে টিভি দেখেন ভাই, টিভি এই জায়গায় আমার কাছে এমন কোনো মডেল নাই যে নাই, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট ভিশনের যতগুলা মডেল আছে, আরাভেল কোম্পানির ভিশনের যতগুলো ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট আছে সবকিছু কিন্তু আমার কাছে পেয়ে যাবেন একদম अवेलेबल, ঠিক আছে? দেখেন দেখেন প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্টে একটা বিশাল ডিসকাউন্ট। হ্যাঁ, আবার অনেকে বলতে পারে যে ভাই আপনি এত ডিসকাউন্ট দিচ্ছেন, আবার প্রোডাক্ট কি আবার পুরানো মাল কিনা? ভাই এটা একদম নিউ প্রোডাক্ট, একদম, ঠিক আছে? একদম শোরুমের অফিশিয়াল একটা শোরুম এটা, ঠিক আছে? অফিশিয়াল একটা শোরুম, ট্রাস্টেড একটা শপ। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মানে এটা একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আপনারা অনেকেই ভাই প্রশ্ন করে যে ভাই অন্য কোনো জায়গায় তো দিচ্ছে না। ভাই এই সেলটা হোলসেল প্রাইসটা সেবা দিচ্ছি আমরা, অন্য কোথাও না। সেক্ষেত্রে আমার কাছ থেকে যদি প্রোডাক্টটা নেন এই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড়। মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভার ঠিক উল্টা পাশে আপনার 16 বিঘা যে খেলার মাঠ আছে, প্রধানমন্ত্রীর উপহার 16 বিঘা খেলার মাঠের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। আর যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, চাইলে অর্ডার স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে দৌড় আছে, চাইলে দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আচ্ছা ভাই, এছাড়া যারা আসতে চান চিনতে ভুল করবেন, সেক্ষেত্রে আপনি একদম কালসি বাস স্ট্যান্ডে পকেট গেট নেমে আমাদেরকে ফোন দিতে পারেন, আমরা ফোন করলে কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই। রাইট, ওকে। তো আজকে অনেক চমৎকার চমৎকার কিছু ফ্রিজ কিন্তু স্টক হয়ে গেছে, তো আজকে এর জন্য ভিডিওটা করা। তো নতুন নতুন তো ভাই অনেক কালেকশন চলে আসছে ভাই, একদম মানে अवेलेबल, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমার কাছে अवेलेबल আছে। যারা দ্রুত আসবে তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনি আমি দেখে কথা না বাড়িয়ে প্রত্যেকটা ফ্রিজ দেখানোর চেষ্টা করবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। প্রত্যেকটার মডেল নাম্বার, লিটার, হ্যাঁ, কনফিগারেশন সম্বন্ধে বলার চেষ্টা করবো। আপনি 200 টাকার ভিডিও দেখবেন, তাহলে মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস কত জানতে পারবেন আপনারা। অনেকে ফোন করে প্রাইস জানেন, তো আপনি যদি ভিডিওটা দেখেন আসলে আপনি ফোন করে জানতে হবে না, কারণ আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসটাই বলে দেই, ঠিক আছে? ওকে। তো
তো আমরা এখন প্রথমে দেখাবো 142 লিটার জিডি মডেলটা ভাই। হ্যাঁ, এটা দেখেন খুবই চমৎকার, একটা ব্লু কালার একটা ফ্রিজ, এটার ভিতরে আরেকটা কালার আছে, চাইলে আপনি দেখে পাস করতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এই দেখেন আপনাদের 10 বছর গ্যারান্টি থাকবে। 10 বছর গ্যারান্টি। এই পিঙ্কু ভাই আমি আরেকটা কথা বলি, 10 বছর গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন এই জায়গাতে কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন। আন্তর্জাতিক ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করছে আমাদের ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে? তো ভীষণ ব্র্যান্ডে আপনি 8600 এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা, 100% কভার কন্ডেন্সার। হ্যাঁ, উপরেরটা ডিপ অংশ দেখাই, আচ্ছা, আর নিচেরটা নরমাল অংশ দেখেন। মানে এটা কিন্তু একদমই ছোট ফ্রিজ। হ্যাঁ, অনেক চমৎকার। তারপরে দেখেন কত জায়গা দেখেন। আপনারা অনেকে যারা ব্যাচেলর ভাই বোন আছেন, যারা নতুন সংসারে বন্ধন হইছেন, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। ডিপে অনেক জায়গা আছে, নরমাল কিন্তু অনেক জায়গা আছে, এমনকি ভেজিটেবল একটা বক্স আছে খুবই চমৎকার। এবং আবার পকেট, হ্যাঁ, ডোরও দেখেন খুবই চমৎকার পকেট দেওয়া আছে, দেখেন খুবই অসাধারণ। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 28500 টাকা, আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 22800 টাকা। 22800 টাকা, 22800 টাকা। এরপর দেখাচ্ছি আরেকটা চমৎকার ফ্রিজ দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার। ভাই দুইটা কালার তো মাথা নষ্ট ভাই। এই দুইটা কিন্তু একই সাইজ, আচ্ছা, দামও কিন্তু সেম, দেন শুধু কালারটা ভিন্ন। আচ্ছা, ঠিক আছে? তা আমাদের কাছে এরকম প্রত্যেকটা মডেলে কিন্তু কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এই দেখেন, এটা আমি প্রথম দেখাই, এটা 5 স্টার দেখেন, প্রত্যেকটা কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, 8600 গ্যাস এনার্জি সেভিং, মানে বিদ্যুৎ খরচটা অনেক কম। হ্যাঁ, 5 স্টার এনার্জি রেটিং, এবং এটা ওয়াট দেখেন আপনার 70 থেকে 75 ওয়াট, মানে একদম বিদ্যুৎ সাশ্রয়ী, মানে পরিবেশ বান্ধব গ্যাস ইউজ করা। আর এটা লাগে আপনার কোম্পানি দেখেন আপনার স্টেবাজার বিল্ডিং করে দিচ্ছে, আপনার আলাদা স্টেবাজার বিল্ডিং করতে হবে না। এরপরে 150 লিটার জিডি, আর গ্লুজ বললাম 175 লিটার। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 29800 টাকা, আমরা কিন্তু 29800 নিচ্ছি না, মাত্র 23800 টাকা। হ্যাঁ, 23800 কিন্তু এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন। দেখেন, আমরা একটু খুলে দেখাবো নাকি ভাইয়া? ওয়াও, বিশাল জায়গা, উপরেটা ডিপ অংশ, নিচটা নরমাল অংশ। আচ্ছা, মানে এটা কিন্তু অনেক চওড়া একটা ফ্রিজ, অনেক জায়গা। এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখেন, এই যে সেম মডেলটা, কি দাম থাকবে সবকিছু, জাস্ট 23800 দেখেন, 23800 23800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছি। রাইট, ওকে। সো এরপরে কি দেখবো ভাইয়া? এরপর দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখাচ্ছি, একদম মিরর ভিতরে একটা ফুল দেওয়া, খুবই চমৎকার অসাধারণ। দেখেন আপনি 222 মিরর, এটা হলে খুবই অসাধারণ একটা ফ্রিজ। দেখেন আপনি এই যে 10 বছর গ্যারান্টি, 8600 গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং, এনার্জি সেভিং, এবং কি দেখেন এটা 222 মডেলের, 100% কভার কন্ডেন্সার, এবং কি ফুড গ্রেড প্লাস্টিক মেটারিয়াল ইউজ করা, এবং কি ফাস্ট ফ্রিজিং, এবং কি আপনার ব্যাকটেরিয়া মুক্ত, যেটা আপনার খাবারে কোনো ব্যাকটেরিয়া হবে না, এবং কি নেট ভলিউম 222, গ্লুজ ভলিউম 229 লিটার, এবং কি ROS সার্টিফিকেট। দেখেন খুবই চমৎকার সবকিছু ইউজ করা, এবং কি স্টেবাজার কিন্তু বিল্ডিং করা আছে। তো এই ফ্রিজটা মার্কেট প্রাইস আপনার দেখাই, আগে ভিতর অংশ দেখাই, এই যে উপরটা ডিপ অংশ, নিচে নরমাল, পুরো 50-50, অনেক জায়গা দেখেন, অনেক গভীর, অনেক জায়গা, অনেক জায়গা। মানে আপনারা জাস্ট, মানে আমি হাত দিয়ে জাস্ট বোঝানো ট্রাই করি, পুরো হাত ডুবে গেছে, অনেক গভীর। খুবই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 39400 টাকা। আচ্ছা, 39400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31500 টাকা। 31500 টাকা। চমৎকার একটা মিরর কালার ফ্রিজ নিতে পারবেন, অলমোস্ট 8000 টাকা ডিসকাউন্ট। জি, আচ্ছা, রাইট, ওকে। সো এরপরে কোনটা? এরপর দেখেন একটা আপেল কালার ফ্রিজ দেখাচ্ছি, খুবই চমৎকার অসাধারণ এই ফ্রিজটা। দেখেন এটাও কিন্তু অসাধারণ, এটা 222 জিডি মডেল। হ্যাঁ, আর গ্লুজ ভলিউম 229 লিটার। এটা ভিতর অংশটা একটু দেখাই, দেখেন উপরেরটা ডিপ অংশ, উপরেরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, খুবই চমৎকার ফ্রিজটা। এই দেখেন আপনার 10 বছর গ্যারান্টি, আর 600 গ্যাস এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং। হ্যাঁ, এবং কি দেখেন এই যে এনো লেখা আছে 100% কভার কন্ডেন্সার, ফাস্ট ফ্রিজিং, ROSS সার্টিফিকেট, এবং কি ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি অ্যান্টি ফাঙ্গাল, এবং কি 222 নেট ভলিউম, গ্লুজ ভলিউম 229 লিটার। চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30700 টাকা। এটা 30700 টাকা, 700 টাকা। এই প্রোডাক্টটা আমাদের কাছে মিররে কি একটু দাম বেড়ে যায় না ভাইয়া? হ্যাঁ, মিররে 1000 টাকা দাম বেশি থাকে, আর মিরর ছাড়াটা 1000 টাকা দাম কম থাকে। ঠিক আছে? এরপর সেম আরেকটা ফ্রিজ দেখাবো 200 লিটার, এটা 200 জিডি মডেল। মানে দুইটাই একই ভাইয়া? না, এটা আরেকটা মডেল, এটা 200 মডেলের। হ্যাঁ, এটা 200 জিডি মডেল, আর এটা গ্লুজ ভলিউম 206 লিটার। ঠিক আছে? এটা ভিতর অংশ দেখাই, খুলতে পারবো না যতটুকু পারলাম আর কি। হ্যাঁ, এটা একটা পার্পল কালার একটা ফ্রিজ, খুবই চমৎকার একটা গ্রাফিক্স দেওয়া আছে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 36900 টাকা। 36900 টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29500 টাকা। 29500 টাকা। জি, আর প্রত্যেকটা ফ্রিজ দেখেন ফ্রেমলেস। জি, ভালো লাগে কিন্তু অনেক দেখতে। আচ্ছা, ওকে। তো ভাইয়ের কাছে আবার চলে যাই। ভাই কোথায় গেলেন আবার? ভাই এই যে আসি ভাই, ভিতরে আসি ভাই। এই দেখেন আরেকটা ব্ল্যাক কালার ভিত্তি ফ্রিজ দেখাচ্ছি। এই দেখেন ব্ল্যাক কালার ভিত্তি 150 জিডি, এটাও কিন্তু 150 জিডি। আপনারা দেখেন ভিতরে জায়গা দেখেন, অনেক চমৎকার। আচ্ছা। বাহ, এটা তো খোলাই হয় নাই ভাই, এটা একদম ইনটেক অবস্থায় আছে দেখেন, একদম এখন মতো খোলা হয় নাই, মাত্র খুলতেছে এটা। তাই তো বলি ফ্রিজ এত জোরে টানি, ফ্রিজ আইসা পড়ে ভাই। মানে দেখেন প্রত্যেকটা ফ্রিজ একদম ইনটেক থাকে। দেখা যায় যে আজকে যে ফ্রিজটা আনলো কালকে কিন্তু সেই ফ্রিজটা থাকে না। হ্যাঁ, সব সময় কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। ওকে, তো আমরা খুলে দেখাই ভাইয়া। দেখেন একটু ভিতর অংশ দেখাই, দেখেন আপনার এটা উপরেটা ডিপ অংশ। দেখেন ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা, দেখেন
অনেক চওড়া। যারা অনেকে ব্ল্যাক পছন্দ করে তো তার জন্য দেখালাম। যারা অনেকে ছোটখাটো ফ্যামিলি আছেন, যারা অনেকে আছেন যে কিছুদিনের জন্য ঢাকাতে আসেন, পরে চলে যাবেন বেসে অথবা নিয়ে যাবেন, যাই হোক আপনি যারা ছোট ভিতরে চাচ্ছেন তারা কিন্তু ফ্রিজগুলো নিতে পারবেন। ঠিক আছে, খুবই চমৎকার, অনেক জায়গা ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা আছে, আর খাবার রেখে খুব শান্তি পাবেন। তো এই ফ্রিজটা বাই কোম্পানি মার্কেট প্রাইস আপনার আর এটা কোম্পানি মার্কেট প্রাইস 29,800 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,800 টাকা। 23,800 টাকা, খুবই চমৎকার। ব্ল্যাক কালার যারা ব্ল্যাক কালার আছে, ওই যে দুইটা ভাইয়া, জি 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 ওই দুইটাই কিন্তু ওই যে ব্ল্যাক কালার, জি সেম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র 23,800 টাকা। এছাড়া 217 যারা নিতে চাচ্ছেন, 217 মিরর জবা, দেখেন মিরর ভিতরে জবা, খুবই চমৎকার অসাধারণ একটা ফ্রিজ। হ্যাঁ এই ফ্রিজটা কিন্তু অনেক অসাধারণ চলা, মার্কেটে চলা, এবং 10 বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা ফ্রিজে। আমি কিন্তু পরবর্তী আর বলবো না, 10 বছর গ্যারান্টি, আর 600 গ্যাস এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং, আর এবং কি 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি 217 এটা নেট ভলিউম, আর গ্লুজ ভলিউম 225 লিটার। হ্যাঁ আমি ভিতর অংশটা দেখাই, আমরা ভেতরটা একটু দেখাই। এই দেখেন এটাও কিন্তু উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, একদম 50-50 কিন্তু একদম ঢুকে গেছে। আর পাশেও কিন্তু মোটামুটি অনেক ভালোই জায়গা পুরো আছে। 50 ডিফ্রিজটা দেখেন খুবই চমৎকার, নিচে একটা লক সিস্টেম আছে, খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক দেওয়া আছে, যেমন বাচ্চারা আছে অনেক দুষ্টামি করে দেওয়া আছে, মাথা গরম সিজন আইছে করে কি মাথা ফ্রিজের ভিতরে নিয়ে রাখে, মানে ভালো লাগে, একটু শান্তি লাগে, সেক্ষেত্রে মাথা করে ভিতরে দেয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের নিউমোনিয়া হয়ে যেতে পারে। এই জন্য আমাদের কোম্পানি চিন্তা করে তারা করছে কি, তার লক করে দিয়েছে, যেমন লকটা করে রাখলে বাচ্চারা ফ্রিজের ভিতরে হাত দিতে পারবে না, পানি খেতে, ঠান্ডা পানি খেতে পারবে না, অথবা আপনার মাথার ভিতরে ঢুকে রাখতে পারবে না। এই জন্য কিন্তু এই সিস্টেমটা করে দেওয়া আছে, ভালো সিস্টেম করছে ভাই। তো এই ফ্রিজটা আপনার এটা 217 মিটার, খুবই চমৎকার ফ্রিজ। এটা 38,400 টাকা মার্কেট প্রাইস, 38,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,700 টাকা। এটা 30,700 টাকা। এরপর দেখেন আপনি খুবই চমৎকার একটা কনফেকশনারি যারা দোকান আছে তারা কিন্তু এটা খুবই চমৎকার ফ্রিজ নিতে পারবেন। চাহিদা থাকে না? হ্যাঁ অনেক চাহিদা, গরমে কিন্তু দিয়ে সারন জানা পাই, দোকানদাররা এত চাপ থাকে ফ্রিজটা। এটা উপরে লাইটিং সিস্টেম আছে, ভিতরে লাইটিং সিস্টেম আছে, খুবই চমৎকার। আপনি যত ড্রিঙ্কস আছে এখানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এটা ভিতর অংশটি দেখাই, এটা দেখেন খুবই চমৎকার, একদম ইনটেক করা ভাই, এই জন্য তো টানি ভাই খোলে না ভাই, ঠিক আছে। এই দেখেন আমি একটু খুলে দেখাই, মানে দেখা যায় প্রতিদিনেরটা প্রতিদিন শেষ হয়ে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন আপনার একটা তাক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা তাক, কত প্রোডাক্ট রাখতে পারবেন ভাই, চিন্তা করছেন? আপনার কয় কোম্পানি, আপনার অনেক ফ্রিজ আছে, যেমন দেখা যাচ্ছে যে কোম্পানি ফ্রিজ নেবেন ওই কোম্পানির মালিক রাখতে হয়, আর আমাদের ফ্রিজ নিবেন আপনি প্রাণাপ ভাই, প্রাণাপ কোম্পানি কিন্তু আরাভেল কোম্পানি, ঠিক আছে। আপনি প্রাণাপ রাখবেন, 7 আপ রাখবেন, কোক রাখবেন, মজু রাখবেন, যা মন চায় আরসি রাখবেন, সব রাখবেন, এক একটা তাকে এক একটা কোম্পানির মাল রাখবেন, সমস্যা অনেক মাল রাখতে পারবেন। এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 56,600 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 46,400 টাকা। 46,400 টাকা, 46,400 টাকা, কোন চমৎকার ফ্রিজটা নিতে প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, জি। এরপর দেন 305 মিরুর জবা যারা নিতে চান, হ্যাঁ যারা একটু চওড়া ফ্রিজ চাচ্ছেন, যে পাশে একটু বড় চাচ্ছেন, এই দেখেন সাইডে কিন্তু অনেক সুন্দর ডিজাইন, যারা একটু চওড়া চাচ্ছেন বেশি তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন, অসাধারণ একটা ফ্রিজ থাকবে। এটা পুরো 50-50 একটা ফ্রিজ, হ্যাঁ যারা চওড়া বেশি চাচ্ছেন একটু মোটামুটি বড় সরো ফ্যামিলি তারা কিন্তু ব্যবহার করতে পারবে। এটা 305, গ্লুজ ভলিউম 324, আচ্ছা রাইট, ওকে, হ্যাঁ গ্লুজ ভলিউম 324, চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 47,100 টাকা, 47,100 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 37,700 টাকা, 37,700 টাকা। এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এছাড়া আপনার আরো ফ্রিজ আছে, যারা আটটু ছোটের ভিতরে মানে পাশে বড় চাচ্ছেন, যে ভাই আটটু শর্ট লাগবে, পাশে একটু বড় লাগবে, তাদের জন্য চমৎকার ফ্রিজ আছে, দেখেন এই ফ্রিজটা দেখতে পারবেন। এটা একটু সামনে গ্রাফিক্সটা দেখছেন ভাই, ইউনিক একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার, এরকম গ্রাফিক্স কোন ফ্রিজে দেখা যায় না, না কোনো ফ্রিজে দেখা যায় না, খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন, একদম চমৎকার। এটা 280 জিডি মডেল, এটা গ্লুজ ভলিউম 290, ঠিক আছে। এটা সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একদম, এই ভিতর অংশটা দেখাই, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, 280 লিটার অথচ মনে হচ্ছে 305 লিটারের মতো, হ্যাঁ খুবই চমৎকার। এবং এটা ডোরে দেখছেন, ডোরে অনেকগুলো পকেট দেওয়া আছে, আপনি যা মন চায় যা মন চায় তাকে ডোরের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। এবং ফ্রিজের ভিতরে দেখেন ভাই অনেক গভীর জায়গা, দেখেন অনেক গভীর দেখছেন। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500, ওকে 43,500, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,800, 34,800 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা কি একদম মানে আবার নতুন করে আসছে ভাই? এটা আবার আসছে, কদম ফুল, দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু অসাধারণ একটা ফ্রিজ। 242 জিবিতে যারা একটু 242 মডেলতে নিতে চাচ্ছেন, এটা কিন্তু চড়ায় মোটামুটি ভালোই জায়গা আছে। পুরো 50-50 ফ্রিজটা, এই দেখেন এটা কিন্তু এখনো খোলা হয় না ভাই, এটা কিন্তু স্টিকার, এটা উঠানো যাবে। হ্যাঁ এটা কিন্তু একটা পলি, দেখেন আমাদের এই যে এটা পলিটা আমরা উঠে রাখি, এটা উঠাই নাই আসলে, যেমন একদম ইনটেক, তো একদম ইনটেক, এই যে পলি, এই যে পলি বের হয়ে গেছে, ঠিক আছে। ওকে, আপনি খুবই চমৎকার, দেন ভিতর অংশটা দেখাই, ভেতরটা একটু দেখাই দেই, হিউজ জায়গা দেখছেন ভাই, একদম 50-50 জায়গা কিন্তু অনেক 50-50, আমরা ডোরের ভিতরে পকেট দেওয়া দেন, খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা, কত লিটার থাকবে ভাই? এই ফ্রিজটা হলো কি আপনার গ্লুজ ভলিউম হলো কি আপনার 255,
255 লিটার, নেট ভলিউম 242। হ্যাঁ, তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 39700 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31760 টাকা। এটা 31760 টাকা। জি, এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এরপর দেখেন যারা একটু নিচে ডয়ার চাচ্ছেন, নিচে ডিপ চাচ্ছেন, ভাই যারা নিচে ডিপ চাচ্ছে তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ব্ল্যাক এর ভিতরে রেড এর একটা ফুল, খুবই চমৎকার অসাধারণ একটা ফুল দেওয়া আছে। আর আরেকটা কথা বলে দেই, আপনারা যারা প্রত্যেকটা ফুলের নাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট আছে, গিফট থাকবে। জি, আচ্ছা, একটু ভিতরের অংশ দেখাই দেই। ওয়াও, দেখেন কত জায়গা। এই দেখেন, এটা হলো আপনার নরমাল অংশ। এটা নরমাল না? হ্যাঁ, এটা নরমাল। নিচেটা ডিপ এবং ডোর দেন পকেট দেওয়া আছে। পকেটটা দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার। চারটা ডয়ার আছে আপনার। দেখেন ডয়ারে কিন্তু অনেক জায়গা আছে, চাইলে আপনি ডয়ার খুলেও ব্যবহার করতে পারেন, ডয়ার লাগেও ব্যবহার করতে পারেন। আচ্ছা, ওকে। তো এই ফ্রিজটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস 39400 টাকা। 39400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31500 টাকা। ভাই এটা কি মন গড়া প্রাইস দিয়ে রাখছেন নাকি বলেন তো? ভাই একদম আপনি গুগলে সার্চ দিলেও কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, মডেল নাম্বার লিখে প্রত্যেকটা সার্চ দিবেন, দেখতে পারবেন, চলে আসবে। আর যেহেতু এটা ট্রাস্টেড শপ, ওরকম মন করা করলে কাজ হবে না, যেহেতু এটা অফিশিয়াল একটা শোরুম এবং কি মেইন রোড একদম। দেখেন আপনি একদম মেইন রোড, ঠিক আছে? এই দেখেন, এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 240 জিডি মডেল। দেখেন ফুলটা দেখছেন, এটা কিন্তু একদম ভাইরাল একটা ফ্রিজ 2024 সালে। আপনি এটা হলো পদ্ম ফুল, দেখেন খুবই চমৎকার অসাধারণ। দেখেন আপনার কালারের ভিতরে একটা ফুল খুবই অসাধারণ, দেখেন। এবং 240 জিডি মডেল 39400 টাকা, এটা মার্কেট প্রাইস, ঠিক আছে? এটা কিন্তু ডিসকাউন্ট আছে, অনেক ডিসকাউন্ট আছে, অনেক ডিসকাউন্ট পেয়ে দেখাই। উপরে ডিপ অংশ, অনেক জায়গা আছে দেখেন। হ্যাঁ, ভালোই জায়গা ভাই। এবং কি পিঙ্কু ভাই প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু আইস ট্রে এবং কি ডিম ট্রে এবং কি গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বক্স সব দেওয়া আছে ভাই, সব দেওয়া আছে। গ্যারান্টি কার্ড প্রত্যেকটা ডয়ারের ভিতরে কিন্তু দেওয়া আছে, গ্যারান্টি কার্ড। হ্যাঁ, ডিম ট্রে, আইস ট্রে এবং কি খুচুনি সব দেওয়া আছে। তো এই ফ্রিজটা খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা কোম্পানি মার্কেট প্রাইস 39400 টাকা। আচ্ছা, 39400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 31500 টাকা। 31500 টাকা কোন চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? ওকে, এরপর দেখেন না, মিরর ভিতরে একটা ফুল, দেখেন খুবই চমৎকার একটা ফুল। দেখেন ভাই এটা কি ফুল সবাই বলেন, তাড়াতাড়ি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন। এই ফুল বলতে পারলে এটা কিন্তু একটা কুইজ থাকবে, ফুলের নাম বলতে পারলে অবশ্যই গিফট নিয়ে যাবেন পারবে, রাইট? ওকে, তো এটা পুরো 50 এটা ফ্রিজ 240 মিরর। হ্যাঁ, মিরর, আচ্ছা 240 ভিতরে মিরর। এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। নিচে কিন্তু মানে আপনার ফ্রিজের ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। জি, একদম চমৎকার একটা ফ্রিজ। জি ভাই, এটার প্রাইস কত থাকবে? তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 40400 টাকা ভাই, 40400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32300 টাকা। 32300 টাকা, 240 লিটার, 240, আর গ্লুজ ভলিউম 248। হ্যাঁ, এবার দেখাচ্ছি ভাই, এই দেখেন স্মার্ট ফ্রিজ। কেন ভাই এটা স্মার্ট? এটা স্মার্ট হলে এটা ডিজিটাল টাচ সিস্টেম আছে, ঠিক আছে? খুবই চমৎকার, এমনকি ব্ল্যাক ব্লুর ভিতরে ব্ল্যাক এর এটা যে কম্বিনেশনটা খুবই চমৎকার। হ্যাঁ, এই দেখেন, খুলে দেখে একটু। ওয়াও, এটা উপরে হচ্ছে নরমাল থাকবে না ভাই? আর নিচে হচ্ছে ডিপ থাকবে। নিচে ডিপ, দেখেন ডিপে কিন্তু অনেক জায়গা। দেখেন ডয়টা একটু দেখাই, কত জায়গা দেখেন, ডয়টা কত জায়গা, মানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। ডয়টা কত খাব্বা দেখছেন, অনেক জায়গা কিন্তু চাইলে আপনি ডয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। হ্যাঁ, অসাধারণ ফ্রিজটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস 42500 টাকা ভাই। 42500 টাকা, 42500 ফ্রিজ। মানে এটা কত লিটার? 252 লিটার। এটা 252 জিডি মডেল, খুবই চমৎকার। এটা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34000 টাকা। আর ভাই বিদ্যুৎ বিল এটার মধ্যে কেমন আসবে? ভাই আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এনার্জি সেভিং। আপনার সর্বোচ্চ আপনার বড় ফ্রিজ যদি দিন 120 টাকা উপরে আসবে না। ভিশনের প্রত্যেকটাই মানে ইনভার্টার টেকনোলজি। ভাই আমি বলি, আমাদের যে ফ্রিজ আছে, আপনারা অনেকেই বলে যে ভাই আমাদের তো ফ্রিজ নিয়েছি 400-500 টাকা বিল আসে। ভাই আমি বলে দিব গ্যারান্টি সহকারে, আমাদের প্রত্যেকটা ফ্রিজ 120 টাকা উপরে, 120 টাকা সর্বোচ্চ, 120 টাকা সর্বোচ্চ বড় ফ্রিজ নিলে। আর ছোট ফ্রিজে মাত্র 70-80 টাকা, 70-80 টাকা, রাইট? ওকে, খুবই চমৎকার একটা ফ্রিজ, এমনকি ফুলটা কিন্তু খুবই অসাধারণ। এটা আপনার মডেলটা আমি বলে দিচ্ছি 262, আর এটা লেগে আপনার দেখেন আপনার 90 থেকে 100 ওয়াট, 95 থেকে 100 ওয়াট, তার মানে সর্বোচ্চ 100 টাকা বিল খাবে। আর এটা আমরা দেখেন 62 লেগে 262 লেগে গ্লুজ ভলিউম, নেট ভলিউম আর গ্লুজ ভলিউম 271 লিটার। আচ্ছা আচ্ছা, ওটা ডিপ অংশ, নিচটা নরমাল অংশ, একদম পুরো 50-50। অনেক জায়গা, অনেক জায়গা, একদম 50-50। মানে আপনারা 2-3 মাসের খাবারটা আবার একসাথে স্টোরেজ করে রাখতে পারবেন। হ্যাঁ, এমনকি 10 বছর গ্যারান্টি প্রত্যেকটা ফ্রিজে পাবেন। 800 গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং। এরপর আপনি দেখেন 262 জিডি মডেলের, খুবই চমৎকার। ফুলটা দেখেন খুবই অসাধারণ, দেখেন কোয়ালিটি দেখেন একদম ফিটার হইছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই ফুল এই ফ্রিজটার দাম কোম্পানি মার্কেট প্রাইস হলে 41100 টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো মাত্র 32900 টাকা। 32900 টাকা। আচ্ছা, এবার কিন্তু একটা ব্লু কালারের মধ্যে, এটাও সেম 32900 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এটা দেখেন ভিতরে একটু খুলে দেখাই দিই। দেখাই। আচ্ছা, একই ফ্রিজ থাকবে, জাস্ট 32900 টাকা যাচ্ছে। জি, এইবার এরপর দেন আর যারা একটু বড় ফ্রিজ চাচ্ছেন, যে ভাই নতুন আপডেট কালার কি আছে, তাদের জন্য এই ফ্রিজটা থাকবে।
একটা ফুল দেখেন, খুবই চমৎকার ফুলটা দেখেন। হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে ফুলের একটা খুবই চমৎকার মনে হয় ফুটে উঠছে। হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। ভাই এটা খুলে দেখেন। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি। আর আরেকটা বড় বিষয় লিগে কি, আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অনেক হেভি, অনেক ওয়েট। আপনি অন্যান্য ফ্রিজের সাথে যদি কম্পেয়ার করেন, হ্যাঁ, ডাবল দ্বিগুণ ওয়েট হবে। আর আপনি যদি স্ট্যান্ড একটু দেখেন, আমরা অনেক স্ট্যান্ড দেখবেন আপনার ফ্রিজ লাড়াচাড়া করতে গেলে ভাঙা যায়, আর আমাদের লাইট চাইবেন ভাঙবে না, ঠিক আছে? ফ্রিজ দৌড়ায় পিছনে যাবো কিন্তু স্ট্যান্ড ভাঙবে না। হ্যাঁ, এই দেখেন ভাই পুরো মানুষটা ঢুকে রাখা যাবে, এত জায়গা, মানে একটা গরু অনায়াসে রাখতে পারবেন, অনেক রাখতে দেখেন, অনেক জায়গা, অনেক জায়গা, পুরো 50-50 আপনি যা মন চায় তা রাখতে পারেন। দেখেন আমি দাঁড়াই এর ভিতর দেখছেন, আমি সব ঢুকে গেছি, পুরো চলে গেছি। আচ্ছা, রাইট, ওকে। সো চমৎকার একটা ফ্রিজ, যারা আসলে চাচ্ছিলেন বড় ফ্যামিলির জন্য একটা ফ্রিজ, এটা কিন্তু পারফেক্ট হতে পারে। তো ভাই এটা প্রাইস বলে দেন। তো আমি প্রাইস বলার আগে একটু এটা ফ্রিজটা একটু দেখাই। ডোরের ভিতরে কত চমৎকার পকেট দেওয়া আছে, এবং এটা ডিমের দেখেন, আপনি অনেকগুলো ডিম রাখতে পারবেন এই জায়গায়। দেখেন এই দেখেন, দেখেন অনেকগুলো ডিম রাখতে পারবেন, ঠিক আছে? এবং নিচে দেখেন অনেক বোতল রাখতে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে? এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, 100% কভার কন্ডেন্সার, এবং কি 8/600 গ্যাস এনার্জি সেভিং, ঠিক আছে? তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 46,100 টাকা। 46,100 টাকা। 100 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,900 টাকা। বিশাল ডিসকাউন্ট, 36,900 টাকা। সবাই একসাথে থাকে, একটা বড় ফ্যামিলি থাকে, এরকম তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার। এই দেখেন অনেকে বাসে দেখা যায় না 15-20 জনের একটা ফ্যামিলি থাকে না, তাদের জন্য পারফেক্ট। দেখেন আপনারা ও ডিপটা দেখেন ভাই, ডিপটা দেখছেন ভাই, মানে ফ্রিজ কিনতে হবে না। যদি আপনি কেউ যদি অনেকে কুরবানি দেন, সেক্ষেত্রে অনেকে কিন্তু কুরবানির সময় ডিপ ফ্রিজ নেওয়ার একটা বিশাল একটা চাপ চলে আসে। যারা এই ফ্রিজটা নিবে, আপনার কাছে কি মনে হয় যে ডিপ ফ্রিজ কিনা লাগবে? আর মনে হয় না ভাই। ভাই জায়গা দেখেন, এই যে দেখেন ভাই, আমি আপনার 5 ফিট 9.5 ইঞ্চি উচ্চতা, ঠিক আছে? 9.5 ইঞ্চি প্রায় 10 ইঞ্চি, আর এটা 6 ফিট 3 ইঞ্চি হবে ভাই। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি দেখেন কত লম্বা, দেখছেন? চমৎকার এই ফ্রিজটা, রাইট, ওকে। এই দেখেন আমি পুরো 50-50, হ্যাঁ পুরো 50-50, রাইট, ওকে। আর ডিজাইন তো ব্ল্যাক এর মধ্যে অনেকেই পছন্দ করেন। হ্যাঁ, পারফেক্ট, ওকে। এটা প্রাইসটা বলে দেন ভাই। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা ভাই। 51,900, 51,900 ভাই। আমি কিন্তু 51,900 টাকা নিব না, আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি 41,500 টাকা। ভাই মাত্র 41,500 টাকা। এত বড় একটা ফ্রিজ, এত বড় একটা ফ্রিজ চিন্তা করছেন? আমি দাঁড়াইছি ভাই, সিরিয়াসলি। হ্যাঁ, আমি 6 ফিট একটা মানুষ, তার আমার পিছনে দেন কত বড়, আমি তারপর আমার কত উঠবে। ওকে, সো আজকে দেখেন কত কত ফ্রিজ দেখানোর ট্রাই করেছি আমরা। তো ভাই শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড়, মিরপুর কালসি বাস স্ট্যান্ডে নেমে পূর্ব সাইডে, হ্যাঁ পূর্ব সাইডে আসবেন। আর যারা অবশ্যই চিনতে ভুল করবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আপনার চলে আসতে পারেন। আপনি যদি কালসি বাস স্ট্যান্ড নামলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, যেহেতু আমাদের স্ট্যান্ডের সাথে কিন্তু সবটা, কিন্তু অনেকে চোখে না পড়লেও স্ট্যান্ডের সাথে একদম মেইন রোডে আমাদের শোরুমটা, ফ্লাইওভার ব্রিজের নিচে। আর যারা অর্ডার করতে চান অবশ্যই ফোন করে হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আইসে দেখে নিলে তো আর বেশি ভালো, আইসে দেখে নিলে মন মতো পছন্দ মতো দেশে অনেকগুলো ফ্রিজ আছে, যেটা আপনার ভিডিওতে ভালো লাগবে না, বাস্তবে আসলে ভালো লাগবে। আর যেটা বাস্তবে এসে ভালো লাগবে না, ভিডিওতে ভালো লাগবে। তো অবশ্যই আমি চাই আপনার বাস্তবে এসে যেটা ভালো লাগে ওটাই কিন্তু সবচেয়ে ভালো, ঠিক আছে? আমরা চাই আপনার শোরুমে আসবেন, দেখবেন যেহেতু অফিসিয়াল একটা ট্রাস্টের সব, আপনি এই জায়গাতে নির্ভয় প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। হ্যাঁ, আসলে ইনশাআল্লাহ খালি হাতে যেতে হবে না। আচ্ছা, হ্যাঁ, প্রোডাক্ট নিয়ে মানে দেখলে পছন্দ 100% হবে, ঠিক আছে? আসলে এখানে তো পিঙ্কু ভাই, আজকে আমরা এই জায়গাতে মানে শেষ করতে যাচ্ছি, আমাদের যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আমাদের অবশ্যই আবার শোরুমটা আমি বলে দিলাম, আমাদের ঠিকানাটা। এরপরে যদি কেউ লোকেশন দেখতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে লক করলে কিন্তু আমাদের যে ম্যাপ আছে, ম্যাপে কিন্তু লোকেশনটা দেখতে পারবেন। দরকার আমি লোকেশনটা ম্যাপ শেয়ার করে দিলাম, লোকেশন দেখে চলে আসতে পারবেন আমাদের। অথবা আপনি যদি ম্যাপে সার্চ দেন ভীষণ কালসি মোড় মিরপুর, ভীষণ কালসি মোড় মিরপুর লেগে সার্চ দিলে কিন্তু আমাদের শোরুমটা আগে দেখাবে, ঠিক আছে? আজকে এই জায়গায় শেষ করতে যাচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।